হ্যালো গাইজ, আমি শিল্পা। আপনাদেরকে স্বাগত জানাই আমাদের পার্টনার্স ফর লাইফের একটি নতুন ব্লগে। অ্যান্ড ফার্স্ট অফ অল আগে আপনাদেরকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে জানাই সবাই আমার সব বন্ধুরা। আর আজকে আমাদের একটু ঘুরু ঘুরু প্ল্যান আছে, ওই কারণে আমি এই পোশাকে সেজে গুজে আছি। আমরা একটু বেড়াতে যাব। কোথায় যাব সেটা তো এখন সাসপেন্স, সারপ্রাইজ। আপনারা সাথে থাকবেন, তাহলেই জানতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। তো যাওয়া যাক। যেতে যেতে আপনাদের সাথে কথা বলা হবে। এই যে আমাদের নীলবাবু এখন হেল্প করছেন দাদাকে গাড়ি সাজাতে, আর মা বাবা পুচকি সব গাড়ির ভেতরে, আমি আর নীল এখানে বাইরে। আজকে হ্যাঁ, এক্স্যাক্টলি, ভারত মাতা কি জয়। আর এই যে পতাকা সাজাচ্ছি, আমরা পতাকা লাগাচ্ছি। ওই যে পুচকি কাঁদছে আমাদের, ও ভাবছে যে ওকে আমরা রেখে দিয়ে আমরা বেরিয়ে চলে যাব, ওই কারণে ও কাঁদছে। এখন ছোটতে হবেই, এক্স্যাক্টলি। সো আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, আপনারা সাথে থাকবেন। এই যে গাড়িটা একটুখানি দাঁড়ালো, সামনের দিকে ট্রেনটা ক্রস হচ্ছিল, দ্যাটস ওয়াই। সানরুফটা খুলে দেবো? না, ভালো লাগছে না। তো আমরা জানি না কোথায় যাচ্ছি, কেন কি এটা নীলের সারপ্রাইজ। ও সব কিছু প্ল্যান করেছে, তো দেখা যাক কোথায় নিয়ে যাওয়া হয়। এই এখনো বলবে না কোথায় যাচ্ছ? কি বলবে না? অনেক দূর। তোমার ফ্যান্সদেরকে তো বলে দাও, মানে ফলোয়ার্সদেরকে। শহরের থেকে বাইরে। আচ্ছা, ঠিক আছে, দেখা যাক। এদিকে আমার আর মার খুবই মানে কি বলবো, ঘুম পাচ্ছে। আমাদের বেটু সোনা তো ঘুমিয়ে পড়েছে ওর দাদুর কাছে। দেখুন একটু জ্যাম আছে, আপনাদেরকে দেখাচ্ছে। ঝাড়গ্রাম। ওকে, আমরা ঝাড়গ্রাম যাচ্ছি, ব্যাস এইটুকু বলে দিল, ঝাড়গ্রাম। এবার ঝাড়গ্রামে কোথায় সেটা জানি না, আপনারা সাথে থাকুন তাহলে জানতে পারবেন। এই যে গাড়িটা একটুখানি দাঁড়ালো, সামনের দিকে ট্রেনটা ক্রস হচ্ছিল, দ্যাটস ওয়াই। সানরুফটা খুলে দেবো? না, ভালো লাগছে না। তো আমরা জানি না কোথায় যাচ্ছি, কেন কি এটা নীলের সারপ্রাইজ। ও সব কিছু প্ল্যান করেছে, তো দেখা যাক কোথায় নিয়ে যাওয়া হয়। এই এখনো বলবে না কোথায় যাচ্ছ? কি বলবে না? অনেক দূর। তোমার ফ্যান্সদেরকে তো বলে দাও, মানে ফলোয়ার্সদেরকে। শহরের থেকে বাইরে। আচ্ছা, ঠিক আছে, দেখা যাক। এদিকে আমার আর মার খুবই মানে কি বলবো, ঘুম পাচ্ছে। আমাদের বেটু সোনা তো ঘুমিয়ে পড়েছে ওর দাদুর কাছে। দেখুন একটু জ্যাম আছে, আপনাদেরকে দেখাচ্ছে। ঝাড়গ্রাম। ওকে, আমরা ঝাড়গ্রাম যাচ্ছি, ব্যাস এইটুকু বলে দিল, ঝাড়গ্রাম। এবার ঝাড়গ্রামে কোথায় সেটা জানি না, আপনারা সাথে থাকুন তাহলে জানতে পারবেন। এটা কলকাতা হাইওয়ের দিকে আমরা এগাচ্ছি। আস্তে আস্তে আপনাদের নিউ স্পটস কিছু দেখাবো। আপনারা মনে হচ্ছে বুঝতে পারছেন না, কিন্তু এই জিনিস আপনার যখন স্পটটাকে দেখবেন তখন পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। নিশ্চিন্তে থাকুন, সাথে থাকুন। কলকাতা হাইওয়ের দিকে আমরা এগাচ্ছি।
আস্তে আস্তে আপনাদের নিউ স্পটস কিছু দেখাবো। আপনারা মনে হচ্ছে বুঝতে পারছেন না, কিন্তু এই জিনিস আপনার যখন স্পটটাকে দেখবেন তখন পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। নিশ্চিন্তে থাকুন, সাথে থাকুন। আমরা এখন এসছি এই সান্ধু বিল্লু দা ধাবা। এইখানে জাস্ট অসম। আপনি আলু পরাঠা, মানে বিভিন্ন রকমের পরাঠা, তারকা, পনিরের আইটেম, মানে মানে যত পাঞ্জাবি ডিশেস আছে, ভালো ভালো ডিশেস, ওগুলো সব পাবেন আপনারা এখানে। তো যারা জামশেদপুরের বাসিন্দা তারা তো জানবেনই যে এই ব্যাপারে, আর যারা কলকাতা বাসিন্দা এখানে এসছেন বা থ্রু রোড এসছেন তো তারাও জানতে পারবেন। কিন্তু যারা জানেন না, তো প্লিজ যখন আপনারা ভিজিট করবেন জামশেদপুর বা জামশেদপুরের থেকে যখন আপনারা কলকাতা যাবেন, তো প্লিজ ভিজিট দিস সান্ধু বিল্লু দা ধাবা। ইটস অসম প্লেস ফর পাঞ্জাবি কুইজিনস। তো আমরা এখানে আপাতত ব্রেকফাস্ট করতে এসেছি, কেন আমাদের পেটে এখন খুব চুই করছে ইঁদুর, আর সব এখন গাড়ি থেকে নামছে। আমার পুচকু সোনা ঘুমিয়ে পড়েছে, ওই কারণে পুচকুকে গাড়ির ভেতরে রেখে দিয়ে আমরা বেরোচ্ছি। সো চলা যাক। আমরা এখন এসছি এই সান্ধু বিল্লু দা ধাবা। এইখানে জাস্ট অসম। আপনি আলু পরাঠা, মানে বিভিন্ন রকমের পরাঠা, তারকা, পনিরের আইটেম, মানে মানে যত পাঞ্জাবি ডিশেস আছে, ভালো ভালো ডিশেস, ওগুলো সব পাবেন আপনারা এখানে। তো যারা জামশেদপুরের বাসিন্দা তারা তো জানবেনই যে এই ব্যাপারে, আর যারা কলকাতা বাসিন্দা এখানে এসছেন বা থ্রু রোড এসছেন তো তারাও জানতে পারবেন। কিন্তু যারা জানেন না, তো প্লিজ যখন আপনারা ভিজিট করবেন জামশেদপুর বা জামশেদপুরের থেকে যখন আপনারা কলকাতা যাবেন, তো প্লিজ ভিজিট দিস সান্ধু বিল্লু দা ধাবা। ইটস অসম প্লেস ফর পাঞ্জাবি কুইজিনস। তো আমরা এখানে আপাতত ব্রেকফাস্ট করতে এসেছি, কেন আমাদের পেটে এখন খুব চুই করছে ইঁদুর, আর সব এখন গাড়ি থেকে নামছে। আমার পুচকু সোনা ঘুমিয়ে পড়েছে, ওই কারণে পুচকুকে গাড়ির ভেতরে রেখে দিয়ে আমরা বেরোচ্ছি। সো চলা যাক। এই যে আমাদের মাম্মাম সোনা উঠে গেছে। আমরা ভেবেছিলাম ও ঘুমাচ্ছে, গাড়িতে রেখে আসি, কিন্তু ও উঠে গেছে। আর এই দেখুন, এখন আমরা টেবিলের ওপরে ওকে বসিয়ে রেখেছি। হ্যালো মামা, এই যে মামা ফটো ফটো ফটো। এই যে নীল, হাই নীল। তো আমরা এখন বিল্লু দা ধাবার এসি রেস্টুরেন্টের ভেতরে আছি ব্রেকফাস্ট করতে। মেনুতে কী কী আছে একটু দেখিয়ে দাও প্লিজ আমার ফ্রেন্ডসদেরকে। এই যে এখানে আপনারা এই পাবেন বিল্লু দা ধাবা, বিল্লু দা ধাবাতে। আর বাবা গেছে এখন হ্যান্ড ওয়াশ করতে, মা হ্যান্ড ওয়াশ করে এসছে। আমরা দুজনে হ্যান্ড স্যানিটাইজার ইউজ করে নিয়েছি। আর আমাদের পুচকিটা এখন কী খাবে জানি না, দেখা যাক। এই যে আমাদের মাম্মাম সোনা উঠে গেছে। আমরা ভেবেছিলাম ও ঘুমাচ্ছে, গাড়িতে রেখে আসি, কিন্তু ও উঠে গেছে। আর এই দেখুন, এখন আমরা টেবিলের ওপরে ওকে বসিয়ে রেখেছি। হ্যালো মামা, এই যে মামা ফটো ফটো ফটো। এই যে নীল, হাই নীল। তো আমরা এখন বিল্লু দা ধাবার এসি রেস্টুরেন্টের ভেতরে আছি ব্রেকফাস্ট করতে। মেনুতে কী কী আছে একটু দেখিয়ে দাও প্লিজ আমার ফ্রেন্ডসদেরকে। এই যে এখানে আপনারা এই পাবেন বিল্লু দা ধাবা, বিল্লু দা ধাবাতে। আর বাবা গেছে এখন হ্যান্ড ওয়াশ করতে, মা হ্যান্ড ওয়াশ করে এসছে। আমরা দুজনে হ্যান্ড স্যানিটাইজার ইউজ করে নিয়েছি। আর আমাদের পুচকিটা এখন কী খাবে জানি না, দেখা যাক। আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। তো আমরা অর্ডার দিয়েছি হচ্ছে চিকেন শেজওয়ান নুডল, আমার ফেভারিট। আর মার জন্য আলু পরোটা, বাবার জন্য পেঁয়াজ পরোটা, আর নীরের জন্য পেঁয়াজ পরোটা, আর আমাদের পুচকি রানির জন্য ফ্রেঞ্চ ফ্রাইজ। তো দেখি কতক্ষণ লাগে আসতে। আর হ্যাঁ, আর লাস্সি। পেটে খুব খিদে, মানে পেটে খুব জোরে জোরে, মানে ইঁদুর লাফাচ্ছে, এত জোরে খিদে পেয়েছে। সকলে তো কিছু খেয়ে বেরোয়নি, জাস্ট 4 বিস্কুট। এবার দেখি
আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। তো আমরা অর্ডার দিয়েছি হচ্ছে চিকেন শেজওয়ান নুডল, আমার ফেভারিট, আর মার জন্য আলু পরোটা, বাবার জন্য পেঁয়াজ পরোটা, আর নীরের জন্য পেঁয়াজ পরোটা, আর আমাদের পুচকি রানির জন্য ফ্রেঞ্চ ফ্রাইজ। তো দেখি কতক্ষণ লাগে আসতে। আর হ্যাঁ, আর লাস্সি। পেটে খুব খিদে, মানে পেটে খুব জোরে জোরে মানে ইঁদুর লাফাচ্ছে, এত জোরে খিদে পেয়েছে। সকলে তো কিছু খেয়ে বেরোয়নি, জাস্ট চার বিস্কুট। এবার দেখি। এই যে আমাদের খাবার এসে গেছিলো অনেকক্ষণ আগেই, কিন্তু আমি ভুলে গেছিলাম শ্যুট করতে। ওই যে সবাই খাচ্ছে এখন। ওই যে আমাদের পুচকি রানী কী করছে দেখুন। এই যে, আর এই যে হচ্ছে লাস্সি, ওকে দিকে ছাঁচ। হ্যালো মামা। ও ফ্রেঞ্চ ফ্রাইজ খাচ্ছে দেখুন। ও ফ্রেঞ্চ ফ্রাইজ খাচ্ছে। এই যে আমাদের খাবার এসে গেছিলো অনেকক্ষণ আগেই, কিন্তু আমি ভুলে গেছিলাম শ্যুট করতে। ওই যে সবাই খাচ্ছে এখন। ওই যে আমাদের পুচকি রানী কী করছে দেখুন। এই যে, আর এই যে হচ্ছে লাস্সি, ওকে দিকে ছাঁচ। হ্যালো মামা। ও ফ্রেঞ্চ ফ্রাইজ খাচ্ছে দেখুন। ও ফ্রেঞ্চ ফ্রাইজ খাচ্ছে। সো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের পথের দিকে। এখনও জানি না যে আমাদের নীলবাবু কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে। তো বেরোনোর সময় আমাদের একজন ফ্যামিলি ফ্রেন্ডসদের, ওদের সাথে দেখা হলো। আমরা গ্রিট করলাম একে অপরকে। আর এখন ওনারা লাঞ্চ করতে ঢুকলো, আর আমরা এই বেরোলাম। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। তো আমরা এখন গাড়িতে আছি, আর আমাদের পুচু সোনা কোথায় জানি না, ওর মতন খেলে যাচ্ছে। হ্যাঁ, তো বিল্লুদার ধাবার খাবারগুলো খুব মানে খুব সুস্বাদু ছিল। একদম খুবই মানে লাইট, মানে কী বলবো, কম এতে তেলে বা মশলায় খুব ভালো সুস্বাদু খাবার। যারা জানেন না তারা আসবেন, খাবেন, এনজয় করবেন, ব্যাস হয়ে গেল। সো আমাদের সাথে থাকবেন। সো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের পথের দিকে। এখনও জানি না যে আমাদের নীলবাবু কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে। তো বেরোনোর সময় আমাদের একজন ফ্যামিলি ফ্রেন্ডসদের, ওদের সাথে দেখা হলো। আমরা গ্রিট করলাম একে অপরকে। আর এখন ওনারা লাঞ্চ করতে ঢুকলো, আর আমরা এই বেরোলাম। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। তো আমরা এখন গাড়িতে আছি, আর আমাদের পুচু সোনা কোথায় জানি না, ওর মতন খেলে যাচ্ছে। হ্যাঁ, তো বিল্লুদার ধাবার খাবারগুলো খুব মানে খুব সুস্বাদু ছিল। একদম খুবই মানে লাইট, মানে কী বলবো, কম এতে তেলে বা মশলায় খুব ভালো সুস্বাদু খাবার। যারা জানেন না তারা আসবেন, খাবেন, এনজয় করবেন, ব্যাস হয়ে গেল। সো আমাদের সাথে থাকবেন। এই দেখুন কত সুন্দর বিউটিফুল সিনারি। আমাদের পথ এখনো শেষ হয়নি। এই সময় এখন এই গানটা মনে পড়ছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আর এই দেখুন আরেকজনকে দেখুন, কি করছে দেখুন। এই মামাম, ব্যাস ও নিজের কাজ করে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর বিউটিফুল সিনারি। আমাদের পথ এখনো শেষ হয়নি। এই সময় এখন এই গানটা মনে পড়ছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আর এই দেখুন আরেকজনকে দেখুন, কি করছে দেখুন। এই মামাম, ব্যাস ও নিজের কাজ করে যাচ্ছে। এই যে আমরা ঝাড়গ্রাম ঢুকে গেছি, মানে ওয়েস্ট বেঙ্গল। তো এই যে মানে আমরা মনে হয় কোনো একটা রিসর্টে নিয়ে যাচ্ছে। তো এই যে গ্রামের সিনারিগুলো দেখুন।
মেঠোর রাস্তা তো বলবো না, কেন মাটির রাস্তা নয়, একদম পাকা রাস্তা। তো গ্রামের সিনারি কিছু কিছু আছে, খুব ভালো লাগছে এতদিন পর মানে এই সাইডে এসে। আর ওখানে আমাদের নীল মহাশয়, উনি ঘুমাচ্ছিলেন, এইমাত্র উঠলেন। আমাদের পুচকি রানী পেছনে খেলছে, আর ড্রাইভার দাদা নিজের মনের মতন গাড়ি চালিয়ে যাচ্ছে কনসেন্ট্রেট দিয়ে। কি সুন্দর লাগে বলুন, মানে এই গ্রামের বাড়ি, তারপরে হাটগোলা, খাটাল, পুকুর, এই যে আমরা ঝাড়গ্রাম ঢুকে গেছি, মানে ওয়েস্ট বেঙ্গল। তো এই যে মানে আমরা মনে হয় কোনো একটা রিসর্টে নিয়ে যাচ্ছে। তো এই যে গ্রামের সিনারিগুলো দেখুন। মেঠোর রাস্তা তো বলবো না, কেন মাটির রাস্তা নয়, একদম পাকা রাস্তা। তো গ্রামের সিনারি কিছু কিছু আছে, খুব ভালো লাগছে এতদিন পর মানে এই সাইডে এসে। আর ওখানে আমাদের নীল মহাশয়, উনি ঘুমাচ্ছিলেন, এইমাত্র উঠলেন। আমাদের পুচকি রানী পেছনে খেলছে, আর ড্রাইভার দাদা নিজের মনের মতন গাড়ি চালিয়ে যাচ্ছে কনসেন্ট্রেট দিয়ে। কি সুন্দর লাগে বলুন, মানে এই গ্রামের বাড়ি, তারপরে হাটগোলা, খাটাল, পুকুর, এই যে ইউনিভার্সিটি, ঝাড়গ্রাম ইউনিভার্সিটি। এই যে ইউনিভার্সিটি, ঝাড়গ্রাম ইউনিভার্সিটি। দেখুন কি সুন্দর ঝাউ গাছ, কতদিন পর ঝাউ গাছ দেখলাম। এই যে ঝাউ গাছ। রাস্তার পর রাস্তা চলে যাচ্ছে, রাস্তায় এই দেখুন। Turn left onto Jargram, Jamboni Road. দেখুন কি সুন্দর ঝাউ গাছ, কতদিন পর ঝাউ গাছ দেখলাম। এই যে ঝাউ গাছ। রাস্তার পর রাস্তা চলে যাচ্ছে, রাস্তায় এই দেখুন।
Bunny Road. দেখুন গাইজ আমাদের রিসোর্ট যাওয়ার রাস্তাটা। কিন্তু মাস্ট একাশিয়া গাছ একাশিয়া পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা, একে মানায় সে নাই রে, একেবারে মানায় সে নাই রে। দিয়ে দে নান্টু গান গাইবে। লাল পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা, You have arrived. তোকে মানায় সে নাই রে, একেবারে মানায় সে নাই রে, একেবারে মানায় সে নাই রে। রিসোর্টের গেটটা দেখিয়েছো? ওই দেখো গাড়ি নেই, সব গাড়ি আছে। বুকিং ছাড়া কেউ এমনি আসতে পারে না। এই বলে। রেস্টুরেন্ট রিসোর্ট। গাইস এটা হচ্ছে আমাদের রিসর্ট এরিয়া। আমরা এসেছি চেতনা ওয়াইল্ড রিসর্ট অ্যান্ড ট্যুরিজমে। লিঙ্ক আপনাদেরকে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এটা হচ্ছে খাওয়ার ঘর, মানে রেস্টুরেন্ট, দেখতেই পাচ্ছেন চেতনাস রেস্টুরেন্ট। আর এইগুলো হচ্ছে রুম, কটেজ টাইপ। তো আজকের মেনুতে আমরা দেশি চিকেনের থালি আর ডিম থালি অর্ডার করেছিলাম, কিন্তু আমাদের এত খিদে পেয়েছিল আমরা খেয়ে নিয়েছি, তো ওটার শ্যুট করা হয়নি, সরি। এই যে হচ্ছে এরিয়া। এগুলো হচ্ছে রুম, মানে এইটা হচ্ছে বসার জায়গা, আড্ডা মারার জায়গা বেসিক্যালি। আর এগুলো হচ্ছে রুম। তো এখানকার খাবারের রেটিং যদি দিতে যাই, তো যারা দেশি চিকেন খাননি, যারা একটু ওদের অসুবিধা হয়, তো আপনারা দেশি চিকেন খাবেন না। এখানে পোলট্রির চিকেনও পাওয়া যায়, কারণ দেশি চিকেনটা একটু শক্ত থাকে, বাট টেস্ট সবারই ভালো ছিল। তো আজকে আমাদের দেশি চিকেনের মিলে ছিল চিকেন 4 পিস, আর একটা মিক্সড ভেজ তরকারি, মুগ ডাল, ঝুরঝুর আলু ভাজা, আর স্যালাড, আর চাটনি, পাঁপড়, দই। কিন্তু ওইগুলোর আপনাকে ফুটেজ দেওয়া হচ্ছে না, কেন কি আমরা এসেই খেতে বসে গেছিলাম, সো সরি ফর দ্যাট। ওই দেখুন হাঁস, ওই দেখুন পুকুর। আর এই সব থেকে বড় কথা হচ্ছে কি, এদের এখানে যা শাক সবজি সব এখানেই চাষ করা হয়, একদম মানে যেটাকে বলে প্রপার ন্যাচারাল ফুড। ইভেন কি দেশি চিকেন যেটা আমরা খেলাম বা দেশি মুরগির ডিম, সব এদের এখানেই, দেখতেই পাচ্ছেন ওখানে মুরগি হাঁটাচলা করছে, মানে ওদের এখানেই সব কিছু। ফার্ম এরিয়া, এটা বেসিক্যালি একটা ফার্ম এরিয়া, যেখানে মানে ওরা অর্ধেকটা ফার্ম এরিয়া রেখেছে, না অর্ধেকটা রিসর্ট করে রেখেছে। তো যারা জামশেদপুরের তারা এখানে এসে একটু আপনাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন আপনাদের প্রিয়জনদের সাথে। আর যারা কলকাতার, তারাও এখানে এসে টাইম স্পেন্ড করতে পারবেন। খুব ভালো, মানে যারা নেচার্স লাভার তাদের জন্য খুবই ভালো। এই দেখুন, হ্যালো।
এখানে আপনি খাসির মাংসও পেতে পারেন বা পাঁঠার মাংস। সো কারোর যদি বুকিংস লাগে বা কোনো কিছু এখানকার ব্যাপারে, তো আপনাদের ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো আর বুকিং নম্বরও দিয়ে দেবো, আপনারা কল করে এখানে বুকিং করে আসতে পারেন। আর এই যে আমাদের পুচু সোনা এখন পাঁপড় খেলো। এই তো আজকের মেনুতে আমরা দেশি চিকেনের থালি আর ডিম থালি অর্ডার করেছিলাম, কিন্তু আমাদের এত খেতে পেরেছিল আমরা খেয়ে নিয়েছি, তো ওটার শ্যুট করা হয়নি, সরি। এই যে হচ্ছে এরিয়া, এগুলো হচ্ছে রুম, মানে এইটা হচ্ছে বসার জায়গা, আড্ডা আড্ডা মারার জায়গা বেসিক্যালি, আর এগুলো হচ্ছে রুম। তো এখানকার খাবারের রেটিং যদি দিতে যাই, তো যারা দেশি চিকেন খাননি, যারা একটু ওদের অসুবিধা হয়, তো আপনারা দেশি চিকেন খাবেন না, এখানে পোলট্রির চিকেনও পাওয়া যায়, কারণ দেশি চিকেনটা একটু না একটু শক্ত শক্ত থাকে, বাট টেস্ট সবারই ভালো ছিল। তো আজকে আমাদের দেশি চিকেনের মিলে ছিল চিকেন 4 পিস আর একটা মিক্সড ভেজ তরকারি, মুগ ডাল, ঝুরঝুর আলু ভাজা আর স্যালাড আর চাটনি, পাঁপড়, দই। কিন্তু ওইগুলোর আপনাকে ফুটেজ দেওয়া হচ্ছে না, কেন কি আমরা এসেই খেতে বসে গেছিলাম, সো সরি ফর দ্যাট। ওই দেখুন হাঁস, ওই দেখুন পুকুর। আর এই সব থেকে বড় কথা হচ্ছে কি, এদের এখানে যা শাক সবজি সব এখানেই চাষ করা হয়, একদম মানে যেটাকে বলে প্রপার ন্যাচারাল ফুড। ইভেন কি দেশি চিকেন যেটা আমরা খেলাম বা দেশি মুরগির ডিম, সব এদের এখানেই, দেখতেই পাচ্ছেন ওখানে মুরগি হাঁটাচলা করছে, মানে ওদের এখানেই সব কিছু। ফার্ম এরিয়া, এটা বেসিক্যালি একটা ফার্ম এরিয়া, যেখানে মানে ওরা অর্ধেকটা ফার্ম এরিয়া রেখেছে না, অর্ধেকটা রিসর্ট করে রেখেছে। তো যারা জামশেদপুরের তারা এখানে এসে একটু আপনাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন আপনাদের প্রিয়জনদের সাথে। আর যারা নয়তো যারা কলকাতার, তারাও এখানে এসে টাইম স্পেন্ড করতে পারবেন। খুব ভালো, মানে যারা নেচার্স লাভার তাদের জন্য খুবই ভালো। এই দেখুন, হ্যালো। এখানে আপনি খাসির মাংসও পেতে পারেন বা পাঁঠার মাংস। সো কারোর যদি বুকিংস লাগে বা কোনো কিছু এখানকার ব্যাপারে, তো আপনাদের ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো আর বুকিং নম্বরও দিয়ে দেবো, আপনারা কল করে এখানে বুকিং করে আসতে পারেন। আর এই যে আমাদের পুচু সোনা এখন পাঁপড় খেলো। এই হাই গাইস, তো আমাদের পার্ট 1-এর ব্লগটা শেষ হলো ইন্ডিপেন্ডেন্সের ট্রিপের। তো এবার পার্ট 2-এর ব্লগটা আমরা পার্ট 2-এর ক্লিপসগুলো আমরা নেক্সট ব্লগে দেব। তো পার্ট 1-এর ব্লগটা কেমন লাগলো আপনারা প্লিজ আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং দিস, আর স্টে টিউন উইথ আস ফর দি নেক্সট পার্ট। বাই বাই।